ପିଲାମାନେ ହାଲୋ ସକ୍ରିୟ ଗ୍ରୁପ୍ ଦ୍ୱାରା ସୃଷ୍ଟି ହେଉଥିବା ବିଭିନ୍ନ ଯୌଗିକ ଗୁଡ଼ିକର ନାମକରଣ ଜାଣିସାରିଲା ପରେ ଏହାପରେ ଆସ ପିଲାମାନେ ଆମେ ଆଲକୋହଲ ସକ୍ରିୟ ଗ୍ରୁପ୍ରେ ଥିବା ବିଭିନ୍ନ ଯୌଗିକ ଗୁଡ଼ିକର ନାମକରଣ ବିଷୟରେ ଜାଣିବା ନା ନାମ ଗୁଡ଼ିକୁ ଜାଣିବା ଏବଂ ସେଗୁଡ଼ିକୁ ଚିହ୍ନିବା ପିଲାମାନେ ଆଲକୋହଲ ସକ୍ରିୟ ଗ୍ରୁପ୍ ଆଲକୋହଲ ସକ୍ରିୟ ଗ୍ରୁପ୍ ବା ଏହାକୁ ମଧ୍ୟ କୁହାଯାଏ ହାଇଡ୍ରୋକ୍ସିଲ ଏହାକୁ ମଧ୍ୟ କୁହାଯାଏ ହାଇଡ୍ରୋକ୍ସିଲ ସକ୍ରିୟ ଗ୍ରୁପ୍ ବୋଲି କୁହାଯାଏ ତାହେଲେ ଏଇ ଯେଉଁ ଆଲକୋହଲ ସକ୍ରିୟ ଗ୍ରୁପ୍ର ସଂକେତ ପିଲାମାନେ କ'ଣ ଥିଲା ବନ୍ଧ OH ତାହେଲେ ଏଥିରେ ଦୁଇଟି ପରମାଣୁ ବ୍ୟବହାର କରାଯାଇଛି ଗୋଟିଏ ଅମ୍ଳଜାନର ପରମାଣୁ ଗୋଟିଏ ଉଜ୍ଜାନର ପରମାଣୁ ତାହେଲେ ଯେହେତୁ ହାଲୋ ସକ୍ରିୟ ଗ୍ରୁପ୍ରେ ଥିବା ଯୌଗିକ ଗୁଡ଼ିକର ନାମକରଣ ଜାଣିସାରିଲା ପରେ ଆଉ ଅନ୍ୟଗୁଡ଼ିକ ଅତି ସହଜ ଭାବରେ ତୁମେ ଏଥର ବୁଝିପାରିବ ଯେମିତି ପିଲାମାନେ ମୁଁ ତୁମକୁ କହିଛି ଯେ ସକ୍ରିୟ ଗ୍ରୁପ୍ ଗୁଡ଼ିକ ବା ଅସମ ପରମାଣୁ ଗୁଡ଼ିକ ହାଇଡ୍ରୋକାର୍ବନର ଗୋଟିଏ ଗୋଟିଏ ହାଇଡ୍ରୋଜେନ୍ ସ୍ଥାନରେ ତାକୁ ପ୍ରତିସ୍ଥାପିତ କରାଯାଏ ତାହେଲେ ଆମେ ସେହିଭଳି ଭାବରେ ମିଥେନରେ ଯଦି ଆମେ ଗୋଟିଏ ହାଇଡ୍ରୋଜେନକୁ କମେଇ ତା ଜାଗାରେ ଯଦି ଆମେ OHକୁ ଅବସ୍ଥାପିତ କରିବା ୟା ନାଁ କ'ଣ ହେବ ପିଲାମାନେ ଜାଣିଛ ୟାର କମନ୍ ନେମ୍ଟି ବହୁତ ସହଜ ସେଠି ଥିଲା ମିଥାଇଲ କ୍ଲୋରାଇଡ଼ ଏଠି ନାଁ ତାହେଲେ କ'ଣ ହେବ ପିଲାମାନେ ମିଥାଇଲ ଆଲକୋହଲ ବୋଲି ଏହାକୁ କୁହାଯିବ ଇଏ ହେଲା ମିଥାଇଲ ଆଲକୋହଲ ତାହେଲେ ସେହିପରି ଇଥାଇଲ ରେଡିକାଲ୍ଟି କେମିତି ନା ଇଥେନରୁ ଗୋଟେ ହାଇଡ୍ରୋଜେନ୍ କମା ହେଇଥିବ ତାହେଲେ C2H5OH ବା ଏହାକୁ ବିସ୍ତାରିତ ଭାବରେ ଲେଖିଲେ CH3CH2OH ବୋଲି ଲେଖାଯିବ ତାହେଲେ ଏହା ନାଁ କ'ଣ ହେବ ତାହେଲେ ପିଲାମାନେ ଇଥାଇଲ ଆଲକୋହଲ ବୋଲି କୁହାଯିବ ଇଥାଇଲ ଆଲକୋହଲ ସେମିତି ତୁମେମାନେ ନିଜେ ସମସ୍ତେ ପ୍ରୋପାଇଲ ଆଲକୋହଲ ବ୍ୟୁଟାଇଲ ଆଲକୋହଲ ପେଣ୍ଟାଇଲ ଆଲକୋହଲ ଏଗୁଡ଼ିକ ତୁମେ ଆରାମରେ ଅତି ସହଜରେ ଏଥର ବୁଝିପାରିବ ବା ଏଥର ଲେଖିପାରିବ ବୋଲି ମୁଁ ଆଶା କରୁଛି ବର୍ତ୍ତମାନ ଆସ ଏମାନଙ୍କର IUPAC ନେମ୍ଟି ଆଲକୋହଲ ଗ୍ରୁପ୍ରେ ଥିବା ଯୌଗିକ ଗୁଡ଼ିକର ଆମେ IUPAC ନେମ୍ ବିଷୟରେ ଆମେ ଜାଣିବା ଦେଖ ପିଲାମାନେ ଆଲକୋହଲର ନାମଟି ଗୋଟିଏ ଦେଖ ଆଲକୋହଲ ଶେଷ ଦୁଇଟି ଅକ୍ଷର ଅଛି OL ଆଲକୋହଲର ଶେଷ ଦୁଇଟି ଅକ୍ଷର ହେଲା OL ଅର୍ଥାତ୍ ଆଲକୋହଲ ଗ୍ରୁପ୍ର ଯୌଗିକ ଗୁଡ଼ିକର ନାମକରଣ କଲାବେଳେ ଏହି OLକୁ ଆମେ ସଫିକ୍ସ ଭାବରେ ବ୍ୟବହାର କରିବା ସଫିକ୍ସ ଅର୍ଥ ଡାହାଣ ପଟରେ ଆମେ ତାକୁ ସେଗୁଡ଼ିକୁ ବ୍ୟବହାର କରିବା ଯେମିତି ପିଲାମାନେ ମିଥେନରେ ହାଇଡ୍ରୋଜେନ୍ ଲାଗିଲେ ଏହା ନାଁ କ'ଣ ଥିଲା ମିଥାଇଲ ଆଲକୋହଲ ତାହେଲେ ଏହାର ନାଁ ବର୍ତ୍ତମାନ ଆମେ ଲେଖିବା ମିଥାନଲ ବା ଆମେ କହିବା ମିଥାନଲ ଏହାର ନାଁ ହେଉଛି ମିଥାନଲ ତାହେଲେ ସେହିପରି ଯଦି ଇଥାଇଲ ଆମେ ଇଥେନ ସହିତ C2H5OH ୟା ନାମ ଏହାର କମନ୍ ନେମ୍ କ'ଣ ଥିଲା ଇଥାଇଲ ଆଲକୋହଲ ତାହେଲେ ଏହାର ନାଁ ବର୍ତ୍ତମାନ ଆମେ କ'ଣ ଲେଖିବା ଇଥାନଲ ଏହାର ନାଁ ଲେଖିବା ଆମେ ଇଥାନଲ ଏବଂ ଏହାର ପରବର୍ତ୍ତୀ ଯୌଗିକଟି କ'ଣ ହେବ ତାହେଲେ ପ୍ରୋପାନଲ ବ୍ୟୁଟାନଲ ପେଣ୍ଟାନଲ ଏଗୁଡ଼ିକୁ ତୁମେମାନେ ସମସ୍ତେ ଏହାର ଗୋଟେ ସାରଣୀ ପ୍ରସ୍ତୁତ କରି ମୋ ପାଖକୁ ପଠାଇବ ଏ ତ ଆଲକୋହଲ ସକ୍ରିୟ ଗ୍ରୁପ୍ ବିଷୟରେ ଜାଣିଲେ ବର୍ତ୍ତମାନ ଆସ ଆମେ ପିଲାମାନେ ଆଲଡିହାଇଡ୍ ସକ୍ରିୟ ଗ୍ରୁପ୍ ବିଷୟରେ ଟିକିଏ ଆଲୋଚନା କରିବା ବା ଆଲଡିହାଇଡ୍ ସକ୍ରିୟ ଗ୍ରୁପ୍କୁ ସଂଯୋଗ କରି ଆଲଡିହାଇଡ୍ ଗ୍ରୁପ୍ରେ ଥିବା ବିଭିନ୍ନ ଯୌଗିକ ଗୁଡ଼ିକର ନାମକରଣ ବିଷୟରେ ଟିକିଏ ଜାଣିବା ଆଲଡିହାଇଡ୍ ସକ୍ରିୟ ଗ୍ରୁପ୍ର ସଂକେତ ହେଲା ବନ୍ଧ C OH ବା ତାକୁ ଆମେ ସିମ୍ପଲି ଏମିତି ଲେଖୁ ବନ୍ଧ CHO ଏଇଭଳି ଭାବେ ଲେଖୁ ତାହେଲେ ଏଇଟା ହେଉଛି ଆଲଡିହାଇଡ୍ର ସକ୍ରିୟ ଗ୍ରୁପ୍ର ସଂକେତ ଏମିତି ଲେଖାଯାଏ ବା ଆମେ ତାକୁ ସିମ୍ପଲ ସର୍ଟକଟ୍ରେ ତାକୁ ଆମେ ବଣ୍ଡ CHO ବା ବନ୍ଧ CHO ବୋଲି ଲେଖିପାରିବା ତାହେଲେ ଅଲରେଡ଼ି ଏଠି ଯେହେତୁ କାର୍ବନ୍ ଅଛି ତାହେଲେ ଆଲଡିହାଇଡ୍ର ପ୍ରଥମ ଯୌଗିକଟି ହେଲା ହାଇଡ୍ରୋଜେନ୍ CHO ଦେଖ ପିଲାମାନେ HCHO ଏବଂ ଏହାର ନାମ କ'ଣ ଜାଣିଛ ପିଲାମାନେ ଏହାର କମନ୍ ନେମ୍ଟି ହେଲା ଫର୍ମାଲଡିହାଇଡ୍ ବୋଲି କୁହାଯାଏ ଏହାର କମନ୍ ନେମ୍ଟି ହେଲା ଫର୍ମାଲଡିହାଇଡ୍ ଠିକ୍ ସେମିତି CH3CHO
ইয়া নাটি তাহলে কোণ হব পিলা মানে অ্যাসিটালডিহাইড ইয়ার নাম হচ্ছে অ্যাসিটালডিহাইড বলি কোহা যায় তাহলে ফর্মালডিহাইড অ্যাসিটালডিহাইড এমানকর এহা হচ্ছে কোণ এমানকর কমন নেম তাহলে ইয়ার আইইউপিএসি নাম কোণ হব না যেমতি অ্যালকোহল রে আমি দেখো পিলা মানে আলডিহাইড আলডিহাইড যেমিতি আমি অ্যালকোহল রে ওএল কু সাফিক্স রূপে ব্যবহার করুথিলে এটি বর্তমানে আমি এএল কু সাফিক্স রূপে ব্যবহার করিবা এএল তাহলে ফর্মালডিহাইড র আইইউপিএসি নেম হেলা মিথানল দেখো পিলা মানে মিথানল ইডি এএল লাগিব মিথানল সেমিতি সিএইচ থ্রি সিএইচ র না কোন হবো তাহলে ইথানল ইথানল সেটি ওএল লাগুথিলা এটি এএল লাগিব সেমিতি ইয়া পরবর্তী যৌগিকর না হচ্ছে প্রোপানল বিউটানল পেন্টানল ইত্যাদি তাহলে তুমি আলডিহাইড র বিভিন্ন যৌগিকর সংকেত বি জানিল সে গ্রুপর বিভিন্ন যৌগিকর সংকেত জানিল এবং ইয়াপরে মধ্যে অনেক যৌগিক গুড়িকর সংকেত তুমি লেখিপারিব তার নাম গুড়িক মধ্যে লেখিপারিব সেগুড়ি লেখি মো পাখু পঠাইব যেতিকি সম্ভব তারপরে আসো পিলা মানে ইয়ে গলা আলডিহাইড আলডিহাইড পরে আমি আলোচনা করিবা কিটোন বিষয়ে কিটোনে থিবা বিভিন্ন যৌগিক গুড়িক বিষয়ে আমি আলোচনা করিবা কিটোন কিটোনর সক্রিয় গ্রুপটি কিপরি না কিটোনর সক্রিয় গ্রুপটি হেলা কার্বন ডবল বন্ড ও দেখো পিলা মানে এপটে গুটে যুজ্যতার শূন্য স্থান এপটে গুটে যুজ্যতার শূন্য স্থান তাহলে এই যে ফাঙ্কা স্থানটি রহিলা ই স্থানরে কিয়ে রহিব না এ স্থানরে আমি কেবল আলকাইল রেডিকাল গুড়ি উপস্থাপিত করে পারিবা যৌগিক গুড়িক তৈরি কলাবেলে আমি এই যে দুইটা স্থান রহিলা এ দুইটি স্থানরে আমি কেবল আলকাইল রেডিকাল কু ব্যবহার করে পারিবা যেমিতি এটি ব্যবহার করিবা সিএইচ থ্রি এটি বি ব্যবহার করিবা হচ্ছে সিএইচ থ্রি ইয়ার নাম হেলা ইয়ার কমন নেম কোন জানছো পিলা মানে ইয়ার কমন নেমটি হেলা ইয়ে গুটে মিথাইল ইয়ে গুটে মিথাইল তেণু ইয়ার না হেলা টু টু ডাইমিথাইল টু টু ডাইমিথাইল কিটন টু টু ডাইমিথাইল কিটন বলিয়াকু কোহা যায় বা ইয়ার আইইউপিএসি নেম হেলা প্রোপানন ইয়ার আইইউপিএসি নেম হেলা প্রোপানন প্রোপানন কোন পাই পিলা মানে এক দুই তিনিটি কার্বন তেণু প্রোপ তেণু কিটন রু আসিছি কিটন দেখো পিলা মানে কিটন রু ওএনই ওএনই তেণু ইয়ার না হেলা প্রোপানন ওএনই প্রোপানন ওএনই লাগিছি তেণু ইয়া না হেলা প্রোপানন তারপরে বিউটানন ইত্যাদি অন্য যৌগিক মধ্যে অছি আমি সে বিষয়ে আর অধিক আলোচনা কু যা না তারপরে আস পিলা মানে ইয়ে কিটন পরে তারপরে আস যা আমি জাঁয়া কার্বোক্সিলিক এসিড বিষয়ে কার্বোক্সিলিক এসিড কার্বোক্সিলিক এসিড কেমিতি কার্বোক্সিলিক এসিড বিষয়ে আস জাঁয়া দেখ পিলা মানে কার্বোক্সিলিক এসিড্রে তার সংকেতটি হল এইপরি সক্রিয় গ্রুপর সংকেত হল সি বন্ধ সি ডবল বন্ড ও সিঙ্গল বন্ড ও এইচ বা আমি সহজে লেখু বন্ধ সি ও এইচ ইয়ে হচ্ছে কার্বোক্সিলিক এসিড্র সক্রিয় গ্রুপ ঠিক আলডিহাইড পরি বর্তমান হাইড্রোজেন সহিত সি ও এইচ বা ইয়াকে আমি লেখিপারিবা এইচ বন্ধ সি ডবল বন্ড ও সিঙ্গল বন্ড ও এইচ আমি এমিতি বি লেখিপারিবা এমিতি বি লেখিপারিবা তাহলে ইয়ার না হেলা পিলা মানে কোন জানিছো ইয়ার না হেলা ফর্মিক এসিড ইয়ার কমন নেম ইয়ার সাধারণ নেমটি হেলা সাধারণ নামটি হেলা ফর্মিক এসিড তারপর যদি আমি সিএইচ থ্রি সি ও এইচ নবা ইয়ার না তাহলে কোণ হব পিলা মানে অ্যাসিটিক এসিড ইয়ার না হব অ্যাসিটিক এসিড বলে কুহাযিব এবং আইইউপিএসি নেম কোণ হব দেখো পিলা মানে এটি ও আইসি লাগিব ইয়ার সফিক্স হচ্ছে ও আইসি ওইক ওইক লাগিব ও আইসি মানে যেমতি কি ইয়া না কোণ তাহলে পিলা মানে না ইয়া না হেলা মিথানোইক মিথানোইক এসিড এবং ইয়া না কোণ হব তাহলে কোণ হব কব পিলা মানে ইথানোইক এসিড বলে কুহাযিব ইয়া না হব ইথানোইক এসিড তাহলে তা পরবর্তী যৌগিকর না কোণ হব পিলা মানে প্রোপানোইক এসিড বিউটানোইক এসিড তাহলে এইভাবে ভাবরে আমার আলোচনা হয়েছিল সমস্ত সক্রিয় গ্রুপে থিবা যৌগিক গুড়িক বিষয়ে আমি আলোচনা কলে সেমানকর নামকরণ বিষয়ে আলোচনা কলে
ମୁଁ ଆଶା କରୁଛି ପିଲାମାନେ ସମସ୍ତେ ଭଲ ଭାବରେ ବୁଝିଥିବ। ବୁଝି ନପାରିଲେ ମୋ ପାଖକୁ ନିଶ୍ଚିତ ଭାବରେ କମେଣ୍ଟ ବକ୍ସରେ ଲେଖି ପଠାଇବ। ମୁଁ ଆଉ ଅଧିକ ବୁଝିବା ପାଇଁ କ'ଣ କରାଯାଇପାରେ ସେ ବିଷୟରେ ଅଧିକ ଭିଡ଼ିଓ ବନାଇବାକୁ ଚେଷ୍ଟା କରିବି। ଧନ୍ୟବାଦ।